আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আরেকটি জিক্সার বাইক সেল আপডেট সেল করিলাম এই ভাইয়ের কাছে। ভাই কোথা থেকে আসলো, কত টাকা নিল, সেসব বুকে জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ঠিক আছে, মুন্সিগঞ্জ থেকে ভাইয়া যার রেট দিল, এমনি যার রেট দিল তার থেকে কিছু কম রাখছে নাকি? কিছু কম রাখছি। কিছু কম রাখছে। পেপারসি সব বুঝে পেয়েছেন? হ্যাঁ, ঠিক আছে। এখন কি ভাই এটা চালাই দেবেন মুন্সিগঞ্জ? হ্যাঁ, চালাই যাবে। তো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য ভাইয়ের নিজ গন্তব্যে পৌঁছতে পারে, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বাংলাদেশের দারু কম পাই যে বাইক বিক্রি করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।